কি রে তোর না 5000 সাবস্ক্রাইবার হয়েছে? হ্যাঁ হয়েছে তো। ইউটিউব থেকে কিছু পাস নাই? কি কি বলে? আমার 5000 হয়েছে, 5 লাখ হয়নি ভাইয়া। তো কেউ কি একটু খুশি মানে উইশও করে নাই তোরে? বেশিরভাগ জানেই না যে আমার 5000 সাবস্ক্রাইবার হয়েছে। সমস্যা নাই, কেউ দেয় না তো কি হয়েছে, মন খারাপ করিস না, আমি দিমু তোরে। তুই আবার কি আনছিস দেখি? এই ল তোর জন্য ডুডুল প্লে বাটন নিয়ে এসেছি। দেখি। তুই আনছিস সিরিয়াসলি? ওয়াও, থ্যাংক ইউ। তুই তো অন্তত আমার মনের কষ্টটা বুঝছিস। আয় ভাই আয়, তোরে নিয়ে একটু নাচি আয়। অবশ্যই ল। হ্যালো এভরিবডি, ওয়েলকাম টু অ্যানাদার ভিডিও। তো আজকে আমরা সিলভার প্লে বাটন, নট সিলভার প্লে বাটন, আজকে আমরা ক্রিয়েট করব ডুডল প্লে বাটন। Wait a minute. Who are you? হ্যাঁ, ডুডল প্লে বাটন। তো আমরা আজকে এটা বানাবো। তো তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আশা করি এই ভিডিওটা অনেক ভালো লাগবে, এটা একটু ক্রিয়েটিভ। তো ওকে, দেখতে থাকো অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে অ্যাডজাস্ট থাকো। ডু দিস। তো এইখানে আমি আমার বেসিক শেপগুলো নিয়ে নিয়েছি। আমি আগে মানে প্লে বাটনের যে শেপটা, যে সাইজ, ওগুলো আমি আগে দেখে নিয়েছি মোবাইল থেকে। দেখে দেখে আমি আগে একটা সাইজ রেডি করে নিয়েছি যাতে ভুল না হয়। ওকে, তো আমাদের এখন কাজ হবে সিলভার প্লে বাটনের মেবি এই যে এখানে বার থাকে, ব্ল্যাক বার, অ্যান্ড এই জায়গা থাকে হলো সিলভার প্লে বাটনের যে মেইন ইয়াটা। তো আমরা ডুডলটা করব এই জায়গায়। ওকে, তো করা যাক এখানে। আমরা এখন আমাদের ড্রয়িংটা ডান, স্কেচ করা হয়ে গেছে। তো স্কেচটা, হ্যাঁ, এখন আমরা কি করব, স্কেচের উপর আমরা রং করব। হ্যাঁ, আউটলাইন পরে আমরা আগে আপাতত সাইন পেন বা মার্কার্স পেন দিয়ে আমরা আগে ডুডলগুলোকে কালার করে ফেলি, দেন আমরা পরের কাজটা পরে বলতেছি। আগেরটা আগে করি। ডু দিস। দিলে দিলাম, কিন্তু দিলাম দিয়ে pero yo mo pulling up, shut it down when I'm pulling up, come around when I'm pulling up, in my town and I'm pulling up, ready for anything, anyone, know that I get it done, in the bands I be pulling up, tell your friends cause I'm pulling up. Ready or not, I be pulling up. Remember they said I'm not good enough. I took all the energy, turned it to greatness. Now look at my life, man, it's looking amazing. I'm ready for anything, anyone. I've been so ready for everything I become. When I was stuck, I had no other option. Believed in myself when the shit wasn't popping. I got it like that. Who you know got it like that? Who you know getting degrees and they rapping like they got diplomas in rap. Made it this far and I still got a lot to accomplish. In fact, and I know they believe it. I'm talking arenas from LA to Sweden. I never stop winning. I feel undefeated. I come to your city and everyone pulling up. Pulling up, shut it down when I'm pulling up. Come around when I'm pulling up. In my town and I'm pulling up, shut it down when I'm pulling up. Come around when I'm pulling up. In my town and I'm pulling up. Ready for anything,
ওকে গাইস, তো ফাইনালি ভিডিও ডান। তোমরা দেখতে পেলে আমি আমার নিজেকে অ্যাওয়ার্ড দিলাম আর কি, কিছু করার নাই, কেউ তার দিচ্ছে না। এই যে এটা আমার হাতে আরেকবার দেখো, তো আমি নিজেটা করে আমার খুব ভালো লাগতেছে, মানে নিজের হ্যাপি রাখার জন্য যে কত রকমের কত কিছু করা যায়। যাই হোক, আমার আমি ফার্স্টের দিকে ভাবতেছিলাম না যে এত বেটার হবে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা অন্তত ভালো লেগেছে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে অ্যাডজাস্ট হয়ে থাকো, এরকম নতুন নতুন ভিডিও আমি আরও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।